হাই বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে দেখো বিশ্বকর্মা পুজো। আমরা এখানে মাল লাগিয়েছি টোটাল, এই যে দেখে নাও। এই যে আমাদের এখানে এক্সট্রা মাল লাগানো হয়েছে। এখানে হচ্ছে হাউজার LMB 500 ওয়াট করে আছে এতে আর এতে 1200 ওয়াট Q1 আছে। আর টোটাল তোমরা রাইসের কাজটা দেখে নাও। টোটাল আমাদের রাইসের কাজ করা হয়েছে। সামনে এটা মগরা ব্রিজ আলিখোচা, এখানে PKM লজিস্টিক। ওই দেখো তোমরা মগরা ব্রিজটা রাত্রির অন্ধকার অতটা বুঝতে পারবে না, কালকে দিনের বেলা এটার সঙ্গে একটা দিয়ে দেবো অ্যাডজাস্ট। আর এইদিকে দেখো বিল্ডিংটা পুরো সাজানো হয়েছে, পুরো রাইসের টোটাল কাজ করা হয়েছে। চলো আগে যাওয়া যাক। আর সঙ্গে তোমাদের সাউন্ড টেস্টের ভিডিওটা থাকবে, ঠিক আছে? সাউন্ড টেস্টটা তোমরা দেখো। লাগানো হয়েছে 30 বাতি ঝাড়, এখানে ঠাকুর বসবে। বলো, এখানে 4 রকম কালারের রাইসের কাজ করা হয়েছে। সামনে থেকে পিছনে অবধি তোমাদের ভালো করে দেখানো হচ্ছে, দেখে নাও। উপর থেকে কাজটা করা হয়েছে, টোটালটা দেখে নাও। আর আমরা মেশিন ব্যবহার করছি তোমার SRX6 এক্সচেঞ্জার। মিক্সার হচ্ছে 6 চ্যানেলের, দেখতেই পাচ্ছ তোমরা। এটা একটা এক্সচেঞ্জারের 6 চ্যানেলের মিক্সার SR6 এক্সচেঞ্জারের 4K এক্সচেঞ্জার 4K 5 KB স্টেবিলাইজার। সাউন্ড টেস্ট সঙ্গে সাউন্ড টেস্ট থাকবে, দেখে নাও।